সো হাই গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। চলে এলো আমার নতুন অ্যাকশন ক্যামেরা SJCAM SJ6 LEGEND। এখন আমি এটি আনবক্স করব এবং এর ভিতরে কী কী অ্যাক্সেসরিজ পেলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এ হলো এর প্যাকেট। এটা হলো চাইনিজ প্রোডাক্ট, মেড ইন চায়না। এবং এতে কিছু মাউন্ট আছে এবং কী কী অ্যাক্সেসরি আছে তার একটি ডেমো ইমেজ এখানে এরা দিয়ে দিয়েছে। তো আমি এখন এটি আনবক্সিং করব। এটা সাইডে রাখি। এগুলো আমাদের অ্যাকশন ক্যামেরা। এটা ওয়াটারপ্রুফ কেস দ্বারা কভার করা আছে। তো আমরা ক্যামেরাটাকে আপাতত সাইডে রাখলাম এবং এর ভিতরে কি কি অ্যাক্সেসরিজ আমরা পেলাম সেগুলো আমরা দেখব। তো এটা হলো চার্জিং কেবল, এটা একটা মাউন্ট, এটা আর একটা মাউন্ট। এখানে আমরা একটা কেজ পাচ্ছি, একটা হুক, আরো হুক এবং কিছু হুক এবং মাউন্ট। একটা হুক, এটা বাইক বা মোটরসাইকেলের হ্যান্ডেলে ইনস্টল করার জন্য। দুটা SJCAM এর স্টিকার, আঠা, এটা মাউন্ট করার জন্য। একটা হুক, ম্যানুয়াল বুক এবং সফট একটা কাপড়, এটা ক্যামেরার লেন্স এবং ক্যামেরা পরিষ্কার করার জন্য। এবং আর পাচ্ছে একটি ক্যাপ, এটা ক্যামেরার লেন্সের উপরে আমরা লাগাতে পারবো যেন কোনো স্ক্র্যাচ না পড়ে। এগুলো সাইডে রাখলাম। তো এই হলো আমাদের ক্যামেরা। এটা ওয়াটারপ্রুফ কেস দ্বারা কভার করা আছে। তো এটা লক আছে, লকটা কিভাবে খুলতে হয় সেটা আপনাদের দেখাই। এখানে ছোট একটা পোর্ট আছে, এটা আমরা এদিকে টান দিব, দিয়ে জাস্ট এখান থেকে ওপেন করতে হবে। এটা একটু হার্ড, ওকে। এটা নতুন, এজন্য এখনো স্মুথ হয় নাই, আস্তে আস্তে স্মুথ হয়ে যাবে। তো সাবধানে করতে হবে যেন কোনো ক্ষতি না হয়। দেন এটা খোলার পরে এখান থেকে জাস্ট এটা খুলে ফেললেই ক্যামেরাটা বের হয়ে যাবে। এটা হলো কেস এবং এ হলো ক্যামেরা। এটা লেন্স, এর উপরে পেপার দেওয়া আছে। এটা তুলে ফেললাম এবং এখানেও ওকে মেমোরি পোর্ট এবং চার্জার পোর্ট আছে। এটা স্পিকার। এখানে ফ্রন্ট ডিসপ্লে আছে। এখানে আমরা দেখতে পারবো রেকর্ড হচ্ছে কিনা, কত মেমোরিতে কতটুকু জায়গা আছে, তারপর কতক্ষণ আমরা রেকর্ড করতে পারবো, কতটুকু চার্জ আছে, এগুলা আমরা এই ফ্রন্ট ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবো। এখানে কিছু LED লাইট আছে, এর মাধ্যমে আমরা বুঝতে পারবো ক্যামেরা অন আছে কিনা, রেকর্ড হচ্ছে কিনা এগুলা। এবং
এই সাইডে দুইটা বাটন আছে, একটা হলো পাওয়ার এবং একটা হলো সেটিং, উপরে রেকর্ড বাটন। নিচের সাইডে আছে হচ্ছে ব্যাটারি, এর ভিতর ব্যাটারি, এবং এখানে আছে একটা পোর্ট, এটার মাধ্যমে আমরা গিম্বলে বা স্ট্যান্ডে ক্যামেরাটা ফিক্স করতে পারবো। ক্যামেরাটা বেশ ভালোই, প্লাস্টিক বডি, বাট ধরে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই। ইউজ করে এখন দেখা যাক কি অবস্থা অ্যাকচুয়ালি। এবং এই ক্যামেরার জন্য আমি একটি মেমোরি কিনেছি, এ ডাটা 64 GB। এটা লাইফ টাইম ওয়ারেন্টি আছে, এটা কোনো প্রবলেম হলে কোম্পানি চেঞ্জ করে দেবে। তো এটা আমরা এখন প্লেস করব। এখানে খুব সুন্দরভাবে একটা সাইনের মাধ্যমে ইন্ডিকেট করে দেওয়া আছে মেমোরিটা কীভাবে প্লেস হবে। মেমোরিটা এভাবে প্লেস হবে। তো আমরা জাস্ট এটাকে সোজাভাবে এখানে দিয়ে একটু প্রেস করব। প্রেস করলে একটা শব্দ হবে, ক্লিক শব্দ হলে আমরা বুঝবো মেমোরিটা এখানে ফিক্স হয়ে গেছে। এবং ক্যামেরাটা অন করতেছি। ওকে, মেমোরিটা ফরম্যাট দিতে হবে। তো মেমোরিটা আমরা প্রথমে ফরম্যাট দিয়ে নিচ্ছি। ওকে, মেমোরি কার্ড ইনস্টল করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে 59.4G অ্যাকচুয়ালি জিবি এটা ফাঁকা আছে, এবং বিস্তারিত আরও কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। আমরা কত রেজুলেশনে ভিডিওটা করতেছি সেটা দেওয়া আছে, কত মিনিট ভিডিও হবে, ঘন্টা, এগুলার একটা দেওয়া আছে। ওকে, আমি রেকর্ড বাটনে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের ভিডিওটা রেকর্ড হচ্ছে। এই যে এখানে কিন্তু আমাদের রেকর্ডের টাইম উঠতেছে। তো আপনাদের কিছু স্যাম্পল ভিডিও আমি দেখাবো, ক্যামেরাটা কেমন কাজ করছে, স্মুথনেস ইত্যাদি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ফুটেজ দেখা যাক। ওকে, সো গাইজ, সকাল সকাল বের হয়ে পড়লাম ভিডিও টেস্ট করার জন্য। তো ক্যামেরার কালার কোয়ালিটি আমার কাছে ঠিকই মনে হয়েছে, শুধু রেড কালারটা একটু অরেঞ্জ টাইপের করে ফেলে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইকের রেড কালারটা অরেঞ্জ টাইপের হয়ে গেছে। এটা ছাড়া অন্য কোনো কালারের প্রবলেম হচ্ছে না। তো আমরা প্রথমেই সমান রোড টেস্ট করব। এই রোডটা মোটামুটি সমান আছে, তো আই থিঙ্ক স্টেবিলাইজেশনটা ভালোই হচ্ছে। জানি না ক্যামেরা পজিশন ঠিক আছে কিনা, আই থিঙ্ক ঠিক আছে ক্যামেরা পজিশন। রোদ উঠে গেছে, তারপরও আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। হাইওয়েতে যাইনি, কারণ হাইওয়েতে অনেক রোদ পড়বে ক্যামেরার সামনে, তখন রোডের ভিউটা বোঝা যাবে না। তো এরপর আমরা টেস্ট করব একটি ভাঙাচোরা রোড। সামনে একটা মাটির রোড আছে, ওটা আমরা টেস্ট করব আমাদের স্টেবিলাইজেশনটা কেমন হয় ভাঙাচোরা রোডে। তো আমি এখন ভিডিও করতেছি, এটা হচ্ছে 1080p অ্যান্ড 60 fps-এ, জাইরোস্কোপ স্টেবিলাইজেশন লো। ওকে, এই মাটি রোডটা কিন্তু খুবই বাম্পি, বাইক কিন্তু আমার খুবই শেক করতেছে। এখন স্টেবিলাইজেশনটা কেমন হয় এটাই দেখার। ভিডিও স্মুথ হলেই ক্যামেরাটা কেনা সার্থক। জায়গাটা বেশ সুন্দর। সামনে একটা নদী আছে, এখন নদীর পাশ থেকে রাইড করব। নদীর পাশে ইটের রাস্তা আছে। ইটের রাস্তায় বেশ ঝাঁকি হয় বাইকে, তো দেখি এই ঝাঁকিটা কেমন কন্ট্রোল করতে পারে আমাদের ক্যামেরার জাইরোস্কোপ স্টেবিলাইজেশন সিস্টেমটা।
ও মাই গড, ইটের রাস্তাটা খুব একটা ভালো না, ইটগুলা একটু লুজ, মানে এদের মাঝে মাঝে বেশ গ্যাপ আছে, যার কারণে ইটগুলা হালকা নড়তেছে বাইক চললে, এবং বাইকের চাকাটা হালকা স্কিড করতেছে। অ্যাকচুয়ালি বাইকের চাকা স্কিড করতেছে না, ইটগুলা নড়তেছে, যার কারণে এমন মনে হচ্ছে। যাই হোক, সমস্যা নাই। রাস্তাটায় বেশ ঝাঁকি। ওকে, সামনে আর যাওয়া যাবে না, সামনে রাস্তা কাজ চলতেছে, আমরা এখান থেকে ব্যাক করব। ওকে, এখানে কিন্তু আমার বাইকের রেড কালারটা আবার একটু ঠিকঠাকই মনে হচ্ছিল, মাঝে মাঝে রেড কালারের উপর একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছে ক্যামেরাটা। ওকে, এটা কোনো প্রবলেম না। তো নদীটা খুবই সুন্দর, সকালের হালকা রোদে নদীটা অনেক সুন্দর লাগতেছে। এই জায়গাটায় আমি একটি ভিডিও করব, জায়গাটা খুবই সুন্দর, আপনাদের মাঝে শেয়ার করব পরবর্তী একটা ভিডিওতে। তো ক্যামেরাটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, আপনারা চাইলে নিতে পারেন, কম বাজেটের মধ্যে এটা একটি ভালো ক্যামেরা। জাস্ট প্রবলেম হলো ব্যাটারিতে বেশিক্ষণ চার্জ থাকে না, তো ব্যাটারি 2-3টা কিনে নিতে হবে, এতটুকুই। ওকে গাইজ, থ্যাংক ইউ। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল, অ্যান্ড ভিডিওর কোথাও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ। Silhouettes of you are like a taunt. Never really know just what you want.